সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 15 মার্চ 2022, সন্ধান টিভির আজকের পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের সন্ধান টিভি অবস্থান করছে পাবনা মৃত্তিকা ডেইরি ফার্মে। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হারোপাড়া। এই হারোপাড়ারই অন্যতম শিরা ও বৃহত্তম একটি ডেইরি ফার্ম এই পাবনা মৃত্তিকা ডেইরি ফার্ম। তো এর আগেও এই ফার্মের বেশ কিছু পর্ব আপনাদের দেখিয়েছি, আপনারাও ওদের আগ্রহ নিয়ে বসে থাকেন এই ফার্মের প্রোগ্রামগুলো দেখার জন্য। তো পূর্বন্যায় আবারও বেশ কিছু আকর্ষণীয় সেরা সেরা গরু এই ফার্মে কালেকশন করা হয়েছে, আর আমাদের আজকের পর্বে সেই গরুগুলোই দেখাবো। তো দেখাবো ওনারা কি কি জাতের কেমন বয়সের গরুগুলো রাখছে, আর সেগুলো কেমন দাম হলে বিক্রি করবে সেই সব বিষয়ে জানাবো। তো বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন গরু প্রেমিক আদের কাকা? এই তো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? চলছে, সবকিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আগের তুলনায় তো এখন তো বিগ বিগ সাইজের গরু বেশি রাখা শুরু করছেন। হ্যাঁ, বড় বড় ছোট মাঝারি সবই আছে। আর এই বড় যেগুলো আছে সাইড এগুলো তৈরি হচ্ছে, এইখানেই তৈরি করতেছেন? তৈরি হচ্ছে 22 সালের জন্য। 22 সালের জন্য, মানে এই কুরবানি উপলক্ষে আপনি নিজেও তৈরি করতেছেন। যে খামারিরা যে লস খায়, কেন লস খায় এটা নিজেই উপলব্ধি করতেছেন, বা কিভাবে লাভবান হওয়া যায় সেই বিষয়গুলো খুঁজতেছেন। সেটাই। তো কতগুলো গরু আজকের প্রোগ্রামে দর্শকদের দেখাবেন? 30-35টা দেখায়। গরু তো আছে অসংখ্য, দেখতে গেলে করতে গেলে একদম পুরা 2-3 ঘন্টা সময় পার হয়ে যাবে। হ্যাঁ, তো যতগুলো গরু দেখানো সম্ভব আজকের প্রোগ্রামে দেখাবো। আর দর্শকরা চাইলে আপনার খামারের ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হারোপাড়া, এক নামে সবাই চেনে পাবনা মৃত্তিকা ডেইরি ফার্ম, প্রোপাইটার মোহাম্মদ আব্দুল কাদের। এই ঠিকানায় এসে দর্শক চাইলে সবগুলো গরুর মধ্যে থেকে তাদের পছন্দের গরুগুলো বেছে নিতে পারবে। আর যখন ইউটিউব ভিডিও দেখে নেবে, ইউটিউবে সবগুলো গরুরই বিজ্ঞাপন দেওয়া আছে। এই গরুগুলো দেখে আবার চাইলে ভিডিও কলে বা ভিডিও নিয়ে দেখে তারপরে দূরে থেকেও সিদ্ধান্ত নিতে পারবে। সেটাই, যেহেতু কোরবানির খুব বেশি বাকি নাই, প্রায় 4 মাসের মতো বাকি আছে। যারা শর্ট টাইম মানে প্রজেক্ট করতে চায় তারা চাইলে এটাই মুখ্যম সময় ষাঁড় গরু মোটাতাজাকরণের জন্য। যে সময় আছে এ সময় যদি সঠিকভাবে খাদ্য রেশনিং বিজ্ঞানসম্মত দেওয়া যদি যায়, এই সময়ের মধ্যে গরু তৈরি হয়ে যায়। একদম অলরেডি শুরু হয়ে গেছে আমার এখানে। আর বর্তমান সময় তো শুধু আপনি গরুই দিচ্ছেন না, গরুর পাশাপাশি দানাদার খাবার, সাইলেজ সবকিছুই দিচ্ছেন। সাইলেজও নিয়ে আসা হয়েছে, সাইলেজও দেওয়া হচ্ছে। আর আমার গরুগুলোকে এখন সাইলেজে কন্টিনিউ খাওয়ানো হচ্ছে। হ্যাঁ, তো চলেন বেশ কিছু গরু যেহেতু আপনার নিকট আছে, চলেন এক এক করে গরুগুলো দেখি, আর আপনি এই গরুগুলোর সম্পর্কে আমাদের একটু বলবেন। ঠিক আছে। তো আপনার শুরুতেই মাশাআল্লাহ বিগ বডির একটা গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন। এটা কোন জাতের গরু? এটা আপনার একদম অরিজিনাল 100 বিডের শাহিয়াল। 100 বিটের একটা শাহিওয়াল ষাঁড়। শাহিয়াল গরু, এর যেমনটা কালার হওয়া উচিত সে কালারটাই বিদ্যমান আছে। এর হাইট, তারপরে এর গলকম্বল, এর বডির চামড়া থেকে শুরু করে পা সবকিছুই লক্ষণীয়। সব দিক থেকেই 100 গরু। এটা একদম অরিজিনাল জাত সম্পন্ন গরু। এই গরুগুলোই একটা সময় এলাকা সেরা, এবং যদি একে তৈরি করা যায় বিজ্ঞানসম্মত খাবার দিয়ে, তাহলে এগুলো বর্ষসেরা গরু হিসেবেও আখ্যায়িত করা সম্ভব এগুলো থেকে। আচ্ছা, এটার ট্যাগ নাম্বার 589। দাম নির্ধারণ করা আছে 2,90,000 টাকা। 2,90,000। আর শরীরে কেমন মাংস আছে? শরীরে এখন 9 মন থেকে 9 মন ধরে নিতে হবে মাংস। 9 মন মাংস আছে। দুইটা তো এর বডির যে টাক্সার, সেক্ষেত্রে মাংস দেখে মনে হচ্ছে 10 মন আছে, কিন্তু বাট অল্প বয়সের গরু মাংস ওজন একটু হালকা হয়, ওজন একটু হালকা আছে। 1 মন ডাউন দিয়ে নিতে হবে। 9 মন। তো এইটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। ঠিক আছে। এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নাম্বার আরেকটা বিগ সাইজের গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন। এইটা কোন জাতের গরু? এটাও আপনার অরিজিনাল গির। অরিজিনাল গির, কান মাথা উল্টানো। উল্টানো। আর এগুলোই হচ্ছে শতভাগ জাত সম্পন্ন গির, কারণ এত বড় বডিতে এখনই 9-9.5 মন মাংস চলে আসছে। এর দাঁত হয়েছে মাত্র দুইটা দাঁত হয়েছে মাত্র। তাহলে এই গরুগুলো যখন 4 দাঁত 6 দাঁত যাবে, এগুলো সর্বোচ্চ বিগ আকৃতির গরু হবে, এবং এগুলোই হবে হচ্ছে শতভাগ জাত সম্পন্ন গরু, সবথেকে আকর্ষণীয় গরু হবে। আর বাংলাদেশের যদি ফ্যাটানিং শিল্পে এগুলোই সর্বোচ্চ অবদান এবং ভূমিকা রাখবে। আচ্ছা, তো এটার ট্যাগ নাম্বার? ট্যাগ নাম্বার 546। দাম নির্ধারণ করা আছে 2,90,000 টাকা। ফিক্সড রেট? ফিক্সড রেট। মাংস কেমন আছে? মাংস ধরুন 2 জাতের গরু তো 10 মন প্লাস, কিন্তু 10 মন প্লাস না ধরে 9 থেকে 9.5 মন আইডিয়া করে নিতে হবে। এইভাবে নিতে হবে এগুলোকে। তো এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। ঠিক আছে। এই পাশে সিরিয়ালের 3 নাম্বার আরেকটা বিগ সাইজের গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন। এটা কোন জাতের গরু? এটাও আপনার শাহিয়াল, একদম পাকিস্তানি ব্রিডের শাহিয়াল, বাট দেখতে অনেকটা ব্রাহ্মার মতো। এই গরুটা ব্রাহ্মা না, এইটাই হচ্ছে অরিজিনাল শাহিয়ালের ব্রিড। শাহিয়াল বলতে আমরা যা বুঝি এটাই সেটা। এটা হচ্ছে অরিজিনাল শাহিয়ালের ব্রিডের। নাভিটাও ডাবল পাইছে, গলকম্বলটাও আছে, এবং সামনে পেছে সব দিক থেকে একদম পারফেক্ট একটা গরু, কোনো কমতি নাই। হ্যাঁ, একদম সৌন্দর্যের কোনো এই গরুতে ঘাটতি নেই। এই গরুটার ট্যাগ নাম্বার আর বয়স কেমন? এটা 2 দাঁতের গরু, এটারও 2 দাঁত। এটার ট্যাগ নাম্বার 547। এর দাম নির্ধারণ করা আছে 2,95,000 টাকা। 2,95,000 টাকা এর দাম নির্ধারণ করা আছে। কোনো দর্শকের দেখে পছন্দ হলে কথা বলে বুকিং দিতে পারবে। আর এইগুলোই হচ্ছে অরিজিনাল
সৌন্দর্য এবং রূপরেখার গরু। ভবিষ্যৎময় গরু এগুলাই। তো এটা সাইড করে দেন, পরবর্তী যেটা আছে ওটা দর্শকদের দেখাই। ঠিক আছে। এই পাশে আর একটা বিগ বডির গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন 576 নাম্বার ট্যাগের। এটা কোন জাতের গরু? এটা আপনার গির। এটা হচ্ছে গির। এটা হচ্ছে ইন্ডিয়ান রাজস্থানি যে গিরের যে সিমটম, হ্যাঁ। এটার মধ্যে সেই আছে। কেননা এই গরুটা অন্যান্য গরুর তুলনায় এর হাইটটা অনেক ভালো এবং অনেক বেটারফুল হাইট। আচ্ছা। আর এগুলো হচ্ছে ইন্ডিয়া ক্রস করে এই গরু। এটা বর্ডার ক্রস গরু। বর্ডার এটা ক্রস করে গরুর মাথার শেপটা যদি একটু ফলো করেন, আর চোট বাস্তবে না আসলে বোঝা কঠিন। এগুলো বিশাল আকৃতির, বিগ আকৃতির গরু হবে এটা। আচ্ছা। এর শরীরে শুধু এখন মাংস আনলিমিটেড বাড়বে। অন্য বাড়তেই গরু, থাকবে। অন্য গরুতে যদি অন্যান্য গরুর তুলনায় যদি আমি আমাদের দেশীয়ভাবে যেগুলো তৈরি হয়েছে সেইগুলোর তুলনায় এগুলোর ডেলি মাংস 200 গ্রাম হলে বেশি আসবে। এগুলো ডেলি গ্রোথ 1 কেজি থাকবে। আচ্ছা। এটাই বাস্তব। তো এটা ট্যাগ নাম্বার আর দাঁত আর দাম এটার জানাবেন। ট্যাগ নাম্বার 576, দাঁত দুইটা, আপনার 2,10,000 টাকা একদম ফিক্স রেট। ফিক্সড রেট। কারো পছন্দ হলে বুকিং দিবে। বুকিং দিতে পারবে। এটা সাইড করে দেন, পরেরটা দেখাই। ঠিক আছে। 559 নাম্বার ট্যাগের যে আরো একটি গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন, এটা কোন জাতের? এটাও আপনার শাহিয়াল গরু। শাহিওয়ালেরই একটা ষাঁড় গরু। একদম শাহিয়াল, একদম জাত সম্পন্ন গরু। এটা আপনার 2 দাঁতের গরু, 559 নাম্বার ট্যাগ, 1,50,000 টাকা দাম। এটা মাংসের দামে এটা চলে যাচ্ছে। কেমন মাংস আছে বডিতে? বডিতে তাও আপনার 6.5 মনের নিচে না, 6.5 মনের একদম উপরেই legal হবে। মাংস, এক বিন্দু এখানে ভুল নেই। আচ্ছা। কোনো দর্শকের দেখে পছন্দ হলে আপনার সঙ্গে কথা বলে বুকিং দিবে। জি। তো এটা সাইড করে দেন, পরবর্তী যেটা আছে ওটা দর্শকদের দেখাই। ঠিক আছে। আর একটা বিগ বডির গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন 548 নাম্বার ট্যাগের। এটাও আপনার শাহিয়াল, ব্ল্যাক শাহিয়াল। ব্ল্যাক শাহিওয়াল। একদম এর শরীরের চামড়াটা অত্যন্ত লুজার, গলকম্বলটাও বেশ কোয়ালিটিফুল এবং গরু জাতমানের দিক থেকেও পারফেক্ট। হ্যাঁ। গরুর বাড়ার জায়গা আছে। এটা 548 নাম্বার ট্যাগ, 1,55,000 টাকা এক দাম নির্ধারণ করা আছে। এই গরুটার মাংস আছে কেমন? এটার মাংস আছে বেশি। এটার মাংসটা প্রায় 7 মণ মাংস আছে। 7 মণ মাংস আছে। অনেকটা মাংসের দামে এটা হয়ে গেছে। মাংসের থেকে লেসি ভরা চলে, কারণ গরুগুলো আমার নভেম্বরে কেনা ছিল। কিছু হ্যাঁ। কিছু গরু আমার এখানে তো এখন গরু শুরু হয়ে গেছে প্রজেক্ট আকারে। এখন অল টাইম 110-20টা গরু থাকে। দেখা যাচ্ছে কিছু গরু খাচ্ছে ওখান থেকে তৈরি হয়ে গেছে। হ্যাঁ। কত কিনা থাকে নলেজও থাকে না অনেক সময়। এটা সেরকম একটা তৈরি হওয়া গরু। তৈরি হয়ে গেছে, গরু যে নিবে সে জায়গায় লাভ হবে এটা। তো এটার দাম রাখছেন 1,55,000 ফিক্স রেট। জি। এটা সাইড করে দেন, পরেরটা দেখাই। মার্কেটে গরুগুলো এখন 1,60,65 ইজিলি কিনতে হবে। হ্যাঁ। তো সাইড করে দেন, পরেরটা দেখাই। বিগ বডির গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন, বেশ সুদর্শন একটা গরু। এটা কোন জাতের গরু? এটাও আপনার শাহিয়াল। শাহিওয়াল। একদম 100 শাহিয়াল, এর উপরে আর জাত নেই। জাত সম্বন্ধ একটা শাহিওয়াল। এর উপরে আর মাল নেই। আচ্ছা। এটাই সর্বোচ্চ স্টেজ। বয়স কেমন আছে এটা? 2 দাঁত। দুইটা দাঁত। এই গরুর আর বর্ণনা করার কিচ্ছু নেই। এর মধ্যে কোনো খাদ নেই। স্বর্ণের খাদ থাকলে এর খাদ নেই। 598 নাম্বার ট্যাগ, 2,90,000 টাকা দাম। ফিক্স রেট। হ্যাঁ, ফিক্সড রেট। কোনো দর্শকের পছন্দ হলে শুধু বুকিং দিবে। জি। এটা সাইড করে দেন, পরবর্তীগুলো দেখাই। ঠিক আছে। আরো একটি সুদর্শন গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন। এটাও আপনার একদম পাকিস্তানি ব্রিডের অরিজিনাল রেড কালারের শাহিয়াল। হ্যাঁ। এসব গরুর বর্ণনা করার আর কিচ্ছু নেই। গরুর সম্বন্ধে খামারিদের যথেষ্ট এখন ধারণা হয়ে গেছে। মানুষের একটা সময় হয়তো ছিল মানুষ জাত চিনত না, মান চিনত না, এখন অনেকটাই তার আইডিয়া। দীর্ঘদিন ভিডিও দেখার ফলে আইডিয়া চলে আসছে। কোথায় ভালো গরু আছে আর কোথায় না আছে এটাও মানুষের ধারণা আছে। হ্যাঁ। সার্বিক দিক মিলে গরু কিনছি, কিছু প্রফিট রেখে বিক্রি করতেছি। 592 নাম্বার ট্যাগ, 2 লাখ টাকা একদম নির্ধারণ করা। ফিক্স রেট। ফিক্সড রেট। আর দাঁত হচ্ছে দুইটা। জি। তো এটা সাইড করে দেন, পরবর্তী যেটা আছে ওটা দর্শকদের দেখাই। ঠিক আছে। এই পাশে আরো একটি গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন। এটাও আপনার শাহিয়াল, একদম ব্র্যান্ডের শাহিয়াল। হ্যাঁ। সর্বোচ্চ হাই পার্সেন্টেজ, হাই ব্র্যান্ডের শাহিয়াল। দাঁত পড়েনি বাচ্চাটার এখনো দাঁত পড়েনি। একদম অরিজিনাল কোয়ালিটি ফুল বাচ্চা। আচ্ছা। 541 নাম্বার ট্যাগ, একদম ডিসকাউন্ট প্রাইস 1,80,000। 1,80,000 ফিক্স রেট। জি, ফিক্সড রেট। কোনো দর্শকের পছন্দ হলে শুধু বুকিং দিবে। বুকিং দিতে পারবে। এইটা সাইড করে দেন, পরবর্তী যেটা আছে ওটা দর্শকদের দেখাই। ঠিক আছে। এই পাশে আরো একটি গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন, গোলগাল টাইপের একটা গরু। এটা কোন জাতের গরু? এটাও আপনার শাহিয়াল, শাহিওয়াল। একদম খানদানি টাইপের শাহিয়াল, ব্র্যান্ড জাত। আচ্ছা। একদম এর পিছার লেজটা যতগুলোই ভারী এবং মোটা, শরীরটা একদম সুগঠনের একটা গরু। 520 নাম্বার ট্যাগ, 1,90,000 টাকা দাম। দাঁতের 2টা গরু। 2 দাঁতের একটা গরু আর 1,90,000 ফিক্স রেট। এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। ঠিক আছে। বিগ বডির গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন। এটাও আপনার শাহিয়াল। শাহিওয়াল বাট মাথাটা ব্রাহ্মার ক্রস। মাথাটা ব্রাহ্মার ক্রস আসছে। মাথাটা একদম ছোট, আর হাইটের দিক থেকে গরুর বডি স্ট্রাকচার অনেক ভালো। হ্যাঁ। একদম সর্বোচ্চ জাত সম্পন্ন গরু। 538 নাম্বার ট্যাগ, 2,50,000 টাকা দাম। এই গরুগুলো যে কোনো অবস্থা, যে কোনো মার্কেটে শরীরের যে মাংস আছে সে কোনো অবস্থায় গরু লস হবে না। মাংসের অনুযায়ী গরুগুলো বিক্রি করলে লস হবে না। লস হবে না গরুগুলোতে। আচ্ছা।
তো এটা ট্যাগ নাম্বার কত বললেন? ট্যাগ নাম্বার 538, 2,50,000 টাকা দাম নির্ধারণ করা আছে। এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। ঠিক আছে। একটা খানদানি টাইপের গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন। এটাও আপনার শাহিয়াল প্লাস ব্রাহ্মার ক্রস। ব্রাহ্মার ক্রস আছে গরুটার মধ্যে। সামনের কম্বল প্লাস নাভি চোট এর আদার বডির যে টাক্সার যে জাতমান আছে, এটা একদম সর্বোচ্চ লাস্ট স্টেজের গরু। এটার 1012 নম্বর ট্যাগ, 2,80,000 টাকা দাম নির্ধারণ। ফিক্সড রেট। কোনো দর্শকের পছন্দ হলে শুধু বুকিং দিবে। বুকিং দিয়ে দিবে। তো এটা সাইড করে দেন, পরবর্তী যেটা আছে ওটা দর্শকদের দেখাই। ঠিক আছে। আরো একটি সুদর্শন গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন। এটা আপনার শাহিওয়াল, একদম রেড কালারের শাহিওয়াল, দাঁতে দুইটা। 575 নম্বর ট্যাগ, বিশেষ ডিসকাউন্ট প্রাইস 1,45,000 টাকা। 1,45,000 ডিসকাউন্ট রেট এটা। জি। আচ্ছা, তো এটা ট্যাগ নাম্বার ছিল হচ্ছে 575। এটা সাইড করে দেন, পরবর্তী যেটা আছে ওইটা দর্শকদের দেখাই। ঠিক আছে। একটা বিগ বডির গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন, 462 নাম্বার ট্যাগের। এটা কোন জাতের? এটা আপনার শাহিওয়াল প্লাস গির। শাহিওয়াল প্লাস গির ক্রস। জি। এই গরুটার বয়স সর্বোচ্চ বড় মাপের একটা গরু হবে, বয়স 2 দাঁত। 2 দাঁত বয়স। মাথাটা যদি আর চোটটা যদি ফলো করেন, হ্যাঁ, এটা একদম বিগ বডির গরু এবং বিগ সাইজের গরু। এটা একদম সর্বোচ্চ দর্শনীয় গরু হবে। এটা 562 নাম্বার ট্যাগ, দাম নির্ধারণ করা আছে 2,40,000 টাকা। ফিক্সড রেট। তো এবার দুটো লট আছে, 10টা করে গরুর। চলেন সেই দুটো লট দর্শকদের দেখাই। ঠিক আছে। তো একদম শুরুতেই 512 নাম্বার ট্যাগের একটা গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন। এইটা কোন জাতের গরু? এটা আপনার শাহিওয়ালের একটা ষাঁড় গরু। জাস্ট আমাদের বলা তাই, প্রত্যেকটা যে গরুগুলো আছে সব পাকিস্তানের ব্রিডের শাহিওয়াল। এখানে দেশি একটা গরুও নাই এবং লোকাল এভারেজ কোয়ালিটির গরুও নাই, সব শাহিওয়াল গরু। এটা আপনার 2 দাঁতের গরু। এটা ট্যাগ নাম্বার 512। শরীরের মাংসের পরিমাণ আমি বলে দিচ্ছি, একদম লিগ্যাল তথ্য দিয়ে দেবো। আপনার 6 মণ, আপনার 10 থেকে 20 কেজি একদম লিগ্যাল মাংস। 6 মণ প্লাস মাংস আছে। আপনার আইডিয়া? আপনার লোকালি মার্কেটে এখন 28,000 টাকার নিচে, 700 টাকার নিচে কোনো কেজি নেই, মাংস নাই। এলাকা ভেদে বিভিন্ন রকম দামে বিক্রি হচ্ছে। লোকাল একদম যে এভারেজ যে বুড়া যে গাভী গরুগুলো আছে বয়স্ক, সেই গরুগুলোই আপনার 26,000 টাকা 27,000 টাকা মন বিক্রি হচ্ছে। ফ্রিজিয়ান গরু 700 টাকা মন। এগুলো তাহলে 700 টাকা কিন্তু মিলানো যায় না। সেটাই, আপনি যদি মাঠে নামেন, দেশি গরু বা শাহিওয়াল গরু 700 টাকা মন কেজিতে মাংস আসলে মিলানো দূর হয়ে যায়। তারপরেও আমি যে কোনো এতে সামঞ্জস্য করে রাখছি। 700 টাকা মন হিসেবে এই গরুগুলো চলে যাবে। এর আপনার 512 নাম্বার ট্যাগ, 512 নাম্বার ট্যাগ, এর দাম নির্ধারণ করা আছে 1,50,000 টাকা। 1,50,000 ফিক্সড রেট। জি, ফিক্সড রেট। কেউ চাইলে একটি টাকারও ঠকার সম্ভাবনা নাই। বাট গরুর মধ্যে জাত আছে, মান আছে, খাদ্য দিলে গরু তৈরি হবে। তো এই গরুটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। ঠিক আছে। এই পাশে 521 নাম্বার ট্যাগের যে আরো একটি গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন। এটা কোন জাতের? এটাও আপনার শাহিওয়াল, পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল। পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল। এর ঝোল, কম্বল, নাভি, একদম মাথার শেপ সব দিক থেকে পারফেক্ট। কালারটাও স্পেশাল। 521 নাম্বার ট্যাগ। এটার দামও হচ্ছে আপনার 1,50,000 টাকা। এটার মাংস কি আগেরটার মতো 6 মণ প্লাস? হয়তো 5 কেজি কিছু হতে পারে, কিন্তু এটার আবার ঝোল ঝাল একটু বেশি আছে। সৌন্দর্য বেশি। সৌন্দর্য একটু বেশি, মাংস ধারণ ক্ষমতা একটু বেশি আছে। আচ্ছা, তো এটা সাইড করে দেন, পরবর্তী যে গরুটা আছে সেটা দর্শকদের দেখাই। ঠিক আছে। এই পাশে 561 নাম্বার ট্যাগের যে আরেকটা লাল টকটকে গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন। এটা কোন জাতের গরু? এটাও আপনার শাহিওয়াল, পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল, 2 দাঁতের গরু। 561 নাম্বার ট্যাগ। এর দাম নির্ধারণ করা আছে 1,35,000 টাকা। এটাও এই বছর কুরবানিতেই চলে যাবে। এটা 5 মণ প্লাস মাংস আছে। 5 মণ প্লাস মাংস আছে। প্রত্যেকটা গরুর এখন মাংসের আইডিয়া দেওয়া হচ্ছে। জি জি, অনেকেই একদম লিগ্যাল তথ্য দেওয়া হচ্ছে। অনেকেই ভিডিও দেখে গরুর আইডিয়া করতে পারে না, সেই ক্ষেত্রে আসলে মাংসের আইডিয়াটা দেওয়া যাচ্ছে। তো এটার দাম রাখছেন 1,35,000 টাকা। দাম কমে এটা ফিক্সড রেট। এটা সাইড করে দেন, পরেরটা দেখাই। ঠিক আছে। এই পাশে 570 নাম্বার ট্যাগের যে আরেকটা গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন। এটাও আপনার শাহিওয়াল, পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল। পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল। অন্য গরুর তুলনায় এইটা একটু হাইট আবার এইটার বেশি আছে। মাংস আবার এইটা কিন্তু 5 মণই আছে। 5 মণই আছে, কিন্তু এই গরুটার সৌন্দর্য বেশি। সৌন্দর্য বেশি এবং গরুর হাইট বেশি এবং সাম ভালো। এটা ওই গরুগুলোর ফিউচার একরকম হবে, এটার ফিউচার অন্যরকম। এটার দামটা একটু বেশি। এটা 1,40,000 টাকা দাম। 570 নাম্বার। 570 নাম্বার ট্যাগ, 1,40,000 ফিক্সড রেট। 2 দাঁতের গরু। 2 দাঁতের গরু। এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। ঠিক আছে। এই পাশে আরেকটা সুদর্শন গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন। এটা কোন জাতের? এটাও আপনার শাহিওয়াল, পাকিস্তানি শাহিওয়াল গরু। একদম অত্যন্ত জাত সম্পন্ন একটা গরু। জাত সম্পন্ন একটা গরু। সামনের কম্বল প্লাস চোট প্লাস নাভি সব দিক থেকে বেস্ট। আচ্ছা, গরুর তৈরি হবে এটা আর কি, জায়গা আছে। 2 দাঁতের গরু। এটা 533 নাম্বার ট্যাগ। এর দাম নির্ধারণ করা আছে 1,40,000 টাকা। 1,40,000 একদম অরিজিনাল 5.5 মণ মাংস আছে বর্তমানে। সেটা কম হবে না। কেউ চাইলে গরুটা নিয়ে রেডি করতে পারে। আচ্ছা,
এই গরুটা সাইড করে দেন, পরবর্তী যেটা আছে সেটা দর্শকদের দেখাই। ঠিক আছে। তো এই পাশে আরো একটি লাল টকটকা গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন, এটা কোন জাতের গরু? এটাও আপনার শাহিয়াল। শাহিওয়াল, একদম অরিজিনাল জাত শাহিয়াল। হ্যাঁ। এটা 590 নম্বর ট্যাগ, 1,30,000 টাকা দাম নির্ধারণ করা আছে। আর এই গরুটার ওজন কেমন হতে পারে? এটা 5 মণ প্লাস আছে। 5 মণ প্লাস আছে, 1,30,000 ফিক্স রেট। হ্যাঁ। তো এটা সাইড করে দেন, পরবর্তী যেটা আছে ওইটা দর্শকদের দেখাই। ঠিক আছে। পাশে আরো একটি গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন, এটা কোন জাতের গরু? এটাও আপনার শাহিয়াল, একদম পাকিস্তানি ব্রিডের শাহিয়াল। হ্যাঁ। অরিজিনাল জাত এবং সৌন্দর্যের এটা একটা গরু। আচ্ছা। এর মাথা থেকে শুরু করে চোট, বিশেষ করে পেছনের দিকটা সব থেকে সৌন্দর্য বেষ্টিত হয়েছে এই গরুটাতে। হ্যাঁ। এটার ট্যাগ নাম্বার 537, দাম নির্ধারণ করা আছে 1,45,000 টাকা। আর বর্তমান সময়ের ফ্ল্যাগবি এটা বলা চলে আর কি। আচ্ছা। বুয়া ফ্ল্যাগবি। তো এটার দাম রাখছেন 1,45,000 টাকা। 45,000 টাকা দাম নির্ধারণ করা আছে। এর শরীরে মাংস আছে 5 মণ 30 কেজি প্রায়। 5 মণ মানে 5.5 মণ প্লাস। আর পিছনেরটা ভারী তো, হ্যাঁ। দাঁতটা একটু ভারী হয়ে গেলে মাংসটা ওয়েট হতো, দাঁত মাত্র 2টা পড়ছে। আচ্ছা। আপনি 5.5 মণ থেকে 5.5 মণ মাংস ধরতে পারেন। এই গরুগুলোকে আইডিয়া করে নেওয়া যায় একদম। তো এইটা সাইড করে দেন, পরবর্তী যেটা আছে ওইটা দেখাই। ঠিক আছে। পাশে আরো একটি সুদর্শন গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন, লাল টকটকা, এটা কোন জাতের গরু? এটাও আপনার শাহিয়াল। শাহিওয়াল, পাকিস্তানের ব্রিডের শাহিয়াল। বিশেষ করে এর শরীরের চামড়াগুলো যে এতই ঢিলা লোজার। হ্যাঁ। আর গরুর মাথার শেপটা অত্যন্ত দর্শনীয় শেপ এইটার। আচ্ছা। সার্বিক দিক মিলে গরু খুবই ভালো এবং কোয়ালিটিফুল জাত। এটা আপনার 563 নম্বর ট্যাগ, 1,45,000 টাকা দাম নির্ধারণ করা। ফিক্স রেট। জি। কারো পছন্দ হলে শুধু বুকিং দিবে। জি। আচ্ছা, এটা সাইড করে দেন, পরবর্তী যেটা আছে ওটা দর্শকদের দেখাই। এই পাশে 560 নম্বর ট্যাগে যার একটা গরু আপনি নিয়ে আসছেন, এটা কোন জাতের গরু? এটাও আপনার শাহিয়াল। শাহিওয়াল, একদম কালারফুল একটা বাচ্চা গরু। হ্যাঁ। দাঁত মাত্র 2টা পড়ছে। 2 দাঁতের একটা গরু। ট্যাগ নাম্বার 560, 1,30,000 টাকা একদম নির্ধারণ ফিক্স করা রেট। আছে। হ্যাঁ। কারো পছন্দ হলে ট্যাগ নাম্বার বলে শুধু বুকিং দিবে। জি। এই গরুটা সাইড করে দেন, এই লটের সবশেষ 10 নম্বর যেটা আছে ওটা দর্শকদের দেখাই। ঠিক আছে। এই পাশে এই লটের সবশেষ 10 নম্বর যে গরুটা নিয়ে আসছেন, 569 নম্বর ট্যাগ, এটা কোন জাতের? এটাও আপনার শাহিয়াল। পাকিস্তানি ব্রিডের শাহিয়াল, একদম সুঠাম দেহের অধিকারী হবে গরুটা। হ্যাঁ। একদম কালার থেকে শুরু করে এর বয়স 2 দাঁত, 569 নম্বর ট্যাগ, 1,35,000 টাকা দাম নির্ধারণ করা। 1,35,000 টাকা ফিক্স রেট। ফিক্সড রেট। মাংস কেমন আছে? মাংসের প্রায় 5 মণ 15 থেকে 20 কেজি লিগ্যাল মাংস। 5 মণ প্লাস। হ্যাঁ, গরু সেই এর তুলনায় সাশ্রয়। আচ্ছা, তো এটা হচ্ছে 569 নাম্বার ট্যাগ। আর এই যে 10টা গরু একসঙ্গে দেখালেন, প্যাকেজ আকারে 10টা গরু একসঙ্গে নিলে কেমন দাম? 10টা যদি কেউ নেয় একসাথে 1,40,000 টাকা পার পিস পড়বে। 1,40,000 পার পিস। জি, 10টা গরুর দাম আসবে 14 লাখ টাকা ফিক্সড প্রাইস। ফিক্স রেট। হ্যাঁ, ফিক্সড রেট। শুরুতেই মাশাআল্লাহ চমৎকার একটা গরু আমাদের সামনে নিয়ে আসছেন, এটা কোন জাতের গরু? এটা আপনার পাকিস্তানি ব্র্যান্ডের শাহিয়াল। পাকিস্তানি ব্র্যান্ড শাহিওয়াল। 5% ইঞ্চের গরু। আচ্ছা, বয়স কেমন আছে গরুটার? বয়স দাঁত হয়নি এখনো। জালি গরু। জালি গরু, বাচ্চা গরু তো কুরবানির আগে দাঁত হয়ে যাবে। তবে এগুলো 22 সালকে কেন্দ্র করে রাখতে পারলে সবথেকে 23 সালকে করে কেন্দ্র করে রাখলে সবথেকে ভালো হবে। সবথেকে বেশি ভালো হবে। তো এটা ট্যাগ নাম্বার? এটা ট্যাগ নাম্বার 542, হ্যাঁ। 1,45,000 টাকা একদম নির্ধারণ করা আছে। গরুর মধ্যে জাত আছে, মান আছে, এর কোনো কিছুই ঘাটতি নেই, সর্বোচ্চ হাই ব্র্যান্ডের গরু। কোন দর্শকের পছন্দ হলে শুধু বুকিং দিবে। বুকিং দিয়ে নিতে পারবে এটা। তো এটা সাইড করে দেন, পরবর্তী যেটা আছে ওটা দর্শকদের দেখাই। এই পাশে 572 নাম্বার ট্যাগের যে আরো একটি গরু আমাদের সামনে নিয়ে আসছেন, এটা কোন জাতের? এটা আপনার পাকিস্তানি শাহিয়াল। পাকিস্তানি শাহিওয়ালেরই একটা ষাঁড় গরু। এর বয়সও কম, এটার দাঁত এখনো পড়ছে কিনা দেখিনি, বাট চেক করিনি। হ্যাঁ। তবে গরুর সামনের দিকটা যে আপনার একটু গোলা মানে ভারী অংশটা বেশি। হ্যাঁ। গরু যখন ভরাট গলা কম্বল বেশ ঝুলানো। হ্যাঁ, ঝুলানো। আর গরু একদম খানদানি টাইপের গরু হয়ে যাবে এটা। বয়স এখনো দাঁত পড়ছে কিনা দেখিনি, দাঁত সম্ভবত পড়ে যাবে, নাও পড়লে পড়ে যাবে। 572 নাম্বার ট্যাগ, 1,35,000 টাকা ডিসকাউন্ট প্রাইস বলা যায়। ফিক্স রেট। হ্যাঁ, ফিক্স রেট। আচ্ছা, এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। ঠিক আছে। এই পাশে আরো একটি সুদর্শন গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন, এটা কোন জাতের গরু? এটাও আপনার শাহিয়াল। এটাও শাহিওয়াল। শাহিয়াল একদম এক্সক্লুসিভ ব্র্যান্ডের শাহিয়াল। হ্যাঁ। এর সামনের মাথার শেপ প্লাস আপনার পেছনের অংশ, শরীরের বডি স্ট্রাকচার, হাত পা হ্যাঁ। সবগুলো থেকে একদম পারফেক্ট একটা মানের একটা গরু। এটার ট্যাগ নাম্বার 591, এর দাম নির্ধারণ করা আছে 1,40,000 টাকা। এই গরুগুলো একটু তৈরি করতে পারলে খামারিরা কোনোদিনও লসের সম্মুখীন হবে না। হ্যাঁ, আর কোনোদিনও হবে না। এগুলো যত বাচ্চা গরু, এগুলো আসলে মাংস রেট ওইভাবে আসে নাই। জি। তো এই গরুটা সাইড করে দেন, পরবর্তী যে গরুটা আছে সেটা দর্শকদের দেখাই। ঠিক আছে। এই পাশে 517 নাম্বার ট্যাগের যে আরেকটা সুদর্শন লাল রঙের গরু আপনি নিয়ে আসছেন, এটাও আপনার শাহিয়াল। শাহিওয়াল। শাহিয়াল একদম
বাচ্চা টাইপের গরু, সর্বোচ্চ মান এবং সর্বোচ্চ জাতের গরু। এটা 517 নম্বর ট্যাগ, 1,40,000 টাকা একদম নির্ধারণ করা আছে। দাঁত হয় নাই তো? দাঁত হয় না, বা হয়েছে কিনা চেক করেন, দাঁত হয়ে যাবে, এগুলো না হলেও হয়ে যাবে। আচ্ছা, তো কেউ চাইলে এই গরুগুলো নিয়ে মোটা তাজাকরণ করতে পারে। হ্যাঁ, একদম জাত মানে সেরা গরু। তো দাম রাখছেন 1,40,000 একদম? একদম। আর জাত ছাড়া গরু কিনবেন, খাদ্যের যে দাম এবার এবছরে 1 টাকাও প্রফিট করতে পারবেন না। সেটাই তো, অনেক ভেবে চিন্তে এবার গরু খরিদ করতে হবে। তো এটা সাইড করে দেন, পরবর্তী যেটা আছে ওটা দর্শকদের দেখাই। ঠিক আছে। এই পাশে আরো একটি গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন, এটা কোন জাতের গরু? এটাও আপনার শাহিয়াল, পাকিস্তানি শাহিয়াল, বাট মাথার শেপটা অনেকটা ব্রাহ্মার মতো মনে হয়, কিন্তু ব্রাহ্মা দাবি করি না। শাহিয়াল এটা 544 নম্বর ট্যাগ, এর দাম নির্ধারণ করা আছে 1,35,000 টাকা। এটা ওই রকম দাঁত হয়েছে কি হয় না এইরকম হবে? এরকম দাঁত পড়ছে, এটা 2 দাঁত হয়েছে, এটা 2টা দাঁত হয়েছে। দাম রাখছেন 1,35,000 ফিক্সড রেট। এটা সাইড করে দেন, পরেরটা দেখাই। ঠিক আছে। এই পাশে 557 নম্বর ট্যাগের যে আরেকটা গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন, এটাও আপনার একদম পিওর 100 বিটের শাহিয়াল। 100 বিটের একটা শাহিওয়াল। একদম এর শরীরের চামড়া অতটাই স্মুথ এবং ঢিলা, সার্বিক দিক মিলে গরু শাহিয়ালের যে বৈশিষ্ট্য থাকা দরকার তার সবগুলো এর মধ্যে বিদ্যমান আছে। আচ্ছা, এই গরুটার বয়স কেমন, দাঁত হয়েছে? এটা দাঁত পড়ে নাই, এটা দাঁত এখনো পড়ে নাই। 557 নম্বর ট্যাগ, 557 নম্বর ট্যাগ, 1,40,000 টাকা দাম নির্ধারণ, ফিক্সড রেট। আচ্ছা, এটা সাইড করে দেন, পরবর্তীটা দর্শকদের দেখাই। ঠিক আছে। এই পাশে আরো একটি গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন, এটা কোন জাতের গরু? শাহিয়াল গরু, শাহিওয়াল। শাহিয়াল রেড কালারের গরু, 524 নম্বর ট্যাগ, একদম অত্যন্ত কোয়ালিটিফুল গরুটা। হ্যাঁ, দাঁত হয়েছে গরুটার? হ্যাঁ, দাঁত পড়ছে, 2 দাঁতের গরু। এটার দাম নির্ধারণ করা আছে 1,35,000 টাকা। মাংস কতটুকু আছে? মাংস আপনার 5 মণ প্লাস। 5 মণ প্লাস মাংস আছে। আচ্ছা, তো এই গরুটা সাইড করে দেন, পরবর্তী যেটা আছে ওটা দর্শকদের দেখাই। ঠিক আছে। একটি গরু আপনি নিয়ে আসছেন 445 নাম্বার ট্যাগের, এটা কোন জাতের? সরি, 545। এটাও আপনার শাহিয়াল গরু। হ্যাঁ, একদম 2 দাঁতের বাচ্চা গরু, খুব জাতমানের দিক থেকে খুব ভালো গরু, জাতসম্মত একটা গরু। 545 নাম্বার ট্যাগ, এর দাম নির্ধারণ করা আছে 1,30,000 টাকা। 1,30,000 টাকা ফিক্সড রেট। জি। কেউ চাইলে গরুগুলা নিয়ে রেডি করতে পারে কুরবানি উপলক্ষে। জি। তো এই গরুটা সাইড করে দেন, পরবর্তী গরু যেটা আছে ওটা দর্শকদের দেখাই। ঠিক আছে। এই পাশে আরো একটি গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন 588 নাম্বার ট্যাগের, এটা কোন জাতের গরু? এটা আপনার শাহিয়াল, শাহিওয়াল। শাহিয়াল গরু, একদম অত্যন্ত জাত সম্পন্ন, লম্বায় অনেক ভালো গরু, বেশ লম্বা চওড়া বিগ বডির গরু। এটা বিগ বডির গরু। এর একটু চোটটা একটু যদি ভালো পাইতো, একটু ক্রস টাইপের আছে, বাট এই গরুগুলো আর বাড়ে বেশি, দ্রুত বর্ধনশীল। অন্যান্য গরুর তুলনায় এর চোটটা একটু কম, কিন্তু মাথার শেপটা অত্যন্ত ভালো। মাংস আছে কেমন এতে? মাংস আপনার প্রায় 5 মণ 10 কেজি মাংস আছে লিগ্যাল। 5 মণ 10 কেজি লিগ্যাল মাংস। দাম কেমন? 588 নম্বর ট্যাগ, 1,35,000 টাকা দাম। আচ্ছা, ফিক্সড রেট। হ্যাঁ, ফিক্সড রেট। তো এটা সাইড করে দেন, এই লটের 10 নম্বর যেটা আছে ওইটা দর্শকদের দেখাই। ঠিক আছে। এই পাশে এই লটের সবশেষ 10 নম্বর যে গরুটা আপনি নিয়ে আসছেন, এটা কোন জাতের গরু? এটাও আপনার শাহিয়াল, পাকিস্তানের বিটের শাহিয়াল। হ্যাঁ, শরীরের ঝোলটা ফলো করলে বুঝতে পারেন এর মধ্যে কি মান আছে। আচ্ছা, বাট এটার ট্যাগ নাম্বার 556, 1,25,000 টাকা একদম। দামটা তো এটারই সব থেকে কম মনে হচ্ছে। হ্যাঁ, গরু সবগুলো এগুলো আসলে এগুলো সবগুলো তো সব রকম কেনা যায় না, কিছু কিছু গরু রিজনেবল প্রাইসে কেনায় পড়তায় থাকে, সেইভাবেই দিতে পারেন। তো এই 10টা গরু এভারেজে লট আকারে কেউ নিলে কেমন দাম? 10টা লট আকারে নিলে দাম পড়বে 1,36,000 টাকা। 1,36,000 ফিক্সড। তো বিক্রি করার মতো অসংখ্য গরু আপনার নিকট ছিল, যতগুলো দেখানো সম্ভব হয়েছে দেখাইছি। আরো অসংখ্য গরু অবশিষ্ট আছে, দর্শক চাইলে আপনার ঠিকানায় এসে এই গরুগুলো দেখে কিনতে পারবে। জি, সরজমিনে এসে দেখে, বা যারা অনলাইনে ট্রাস্টের জায়গা আছে, যারা দীর্ঘদিন কাজ করতেছে, তারা দেখে শুনে বুকিং করতে পারে এবং সরজমিনে ফার্মে এসে দেখেও নিতে পারবে। আচ্ছা, আবার যার যেমন গরু প্রয়োজন আপনাকে বুকিং দিলে আপনি ছোট বড় মাঝারি একদম সর্বোচ্চ সব সাইজের গরু, সব সাইজের গরুই আছে, যার যেমন গরু পছন্দ নিতে পারবে। তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আর আপনার কষ্ট করে কালেকশন করা গরুগুলো দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।